ओम शांति। आजकेर तारीख हलो 23 अक्टोबर 2021। प्रात मुरली ओम शांति बाबदादा मधुबन। आजकेर मुरलीते बाबा बोलेछेन मिष्टि बाच्चारा रावणेर मत अनुसारे कोनो प्रकारे विकर्म करो ना, पतितदेरके पवित्र बनानोर रास्ता बोले दाओ। तो बाबा बोलेछेन रावणेर मत अनुसारे कोनो प्रकारे विकर्म करो ना, आर आमादेर एखन पतितदेरके पवित्र बनानोर रास्ता बोले दिते हबे। प्रश्नते बाबा बोलेछेन ज्ञानी सेंसिबल बाच्चारा कोन पुरुषार्थ करबार समय एकमात्र श्रीमतेर प्रति ध्यान अवश्यई राखबे। उत्तर, सेंसिबल बाच्चारा उच्च पद पावार जन्य निरंतर स्मरणे थाकार पुरुषार्थ करबार समय सर्वदा ए श्रीमतेर ध्यान राखबे जे आमादेरके निमित्त हुए आत्मादेर कल्याण करते हबे, जार अनेकेर कल्याण करे तादेर कल्याण सततई हुए जाए। तो बोलछेन आमरा जत अन्येर कल्याण करब ताते आमादेर निजेरो कल्याण किन्तु हुए जाए। गीत बाबा बोलेछेन भाग्य जागिए एसेछि तकदीर जगा कर आई हूँ। तो बाबा आमादेर भाग्य जागानोर जन्य एसेछेन। ओम शांति। बाच्चादेर बुद्धिते एखन नतून दुनिया आर पुरोनो दुनिया दुई रयेछे, केनना बाच्चारा जाने पुरोनो दुनियार विनाश एखन होते चलेछे आर नतून दुनिया रचना बाबाई करें। बाच्चारा जाने शिव जयंतीओ पालन करे रात्रिओ पालन करे, एई दुइयेर अर्थ दुनियार कोनो मानुषई जाने ना। शिव जयंती अर्थात शिवेर जन्म, एखन तो मानुषेर जन्मदिन पालन करे शिवेर तो जन्मई हय ना, मानुष बोझेई ना जे तिनि किभाबे जन्म नेन। श्रीकृष्णेर विषये तो बलाई हय जे तार जन्म हयेछे, शिव जयंतीर विषये कोनो वर्णनाई नेई, गाओ हये थाके परमपिता परमात्मा ब्रह्मार द्वारा स्थापना करेन ऊपरे सूक्ष्मलोके बसे बसे कि तिनि प्रेरणा दिए स्थापनार काज करबेन, एटा तो हवा सम्भव नय। मानुष तो स्मरण करे पतित पावन बाबाके, जखन बाबा निजे एसे बोझाबेन तखन मानुषेर बुद्धिते बसबे। एटा ड्रामाते थाकार कारणे बाबाके आसतेई हय संगम जुगे। तोमरा बाच्चारा जानो जे बाबा एसेछेन तबे सेटा खूब कम जन बुझते पारे। ओपिनियन लेखार समय केउ एटा लेखे ना जे हाँ परम पिता ब्रह्मार द्वारा भारतके पुनराय श्रेष्ठाचारी सत्यजोगी दुनिया बनाच्छेन। यथार्थभावे केउ बोझे ना जे बाबा एसेछेन स्वर्गीय राजत्वेर उत्तराधिकार दिच्छेन, राजयोग शेखाच्छेन। हजार संख्यक आसे किन्तु थेके जाए खूबई कम, संख्यक ताओ आबार कमते कमते टिके जाए अल्पई। तो बाबार ज्ञाने अनेके आसे किन्तु तार थेके अनेक कमे जाए आर टिके थाके एकदम आरो कम। मानुषेर बुद्धि कत तम प्रधान हये गेछे जे एत सहज कथाओ बुझते पारे ना। तो बाबा आमादेर कत सहजभावे ज्ञान बोझान किन्तु मानुषेर बुद्धिटा एतटाई तम प्रधान जे तारा बुझते पारे ना। बाबा बोलें मामे कम स्मरण करो ताहले तोमादेर विकर्म विनाश हुए जाबे। ए हलो जोग अग्नि जार द्वारा तोमरा सत्यप्रधान हुए जाबे, कोनो प्रकारेर विकर्म करबे ना। विकर्म करिए थाके रावण, रावणेर मत अनुसारे चलबे ना। तो बोलछे रावणेर मत अनुसारे चलबे ना कारण रावण आमादे विकर्म करिए दे, काउके दुःख देबे ना। बाबा एसेछेन पतितदेरके पवित्र बनाते। बाबा बोलें तोमादेर कर्तव्य हलो एटाई दिन रात ए चिंतनी करो आम्रा पतितदेरके पवित्र बनाबो किभाबे। रास्ता तो खूबई सहज जोग बोलेर द्वारा तोमरा सत्यप्रधान हये जाबे। ए हलो अविनाशी सार्जेनेर औषधि, ए कोनो मंत्र तंत्र नय, ए तो केवल बाबाके स्मरण करते हबे। कत क्लियर करे तिनि बोझान, प्रतिकल्पे तिनि एसब शिखिएछेन। गाओ हय ज्ञान भक्ति वैराग
কিসের বৈরাগ এই পুরনো ছিছি দুনিয়া। তো বাবা বলছে বৈরাগ্য কিসের আমাদের এই পুরনো ছিছি দুনিয়া। পুরনো দুনিয়াতে সব একেবারে পাপাত্তা হয়ে গেছে। বলা হয় পতিত পাবন লিবারেটার এসো, কিসের থেকে লিবারেট করতে হবে? দুঃখের থেকে, রাবণ রাজ্যের থেকে। রাবণকে ইংরেজিতে এভিল মানে শয়তান বলা হয়। তো বলা হয় শয়তানের রাজত্বের থেকে মুক্ত করে ঘরে নিয়ে চলো, আমাদের গাইড হয়ে ঘরে নিয়ে চলো। যেমন কেউ জেল থেকে ছাড়িয়ে অত্যন্ত আদরের সাথে বাড়িতে নিয়ে যায়, বেহুদের বাবা সব বাচ্চাদেরকে যত্ন করে বলেন, তোমাদেরকে আমি জেল থেকে ছাড়াতে এসেছি। মেলা, প্রদর্শনী ইত্যাদি তো এরকম মডেল রূপে দেখানো হয়েছে কীভাবে সবাই জেলে পড়ে রয়েছে। এত সত্ত্বেও মানুষ থরেই কিছু বোঝে, বাবা কত সহজভাবে বুঝে স্বর্গের মালিক বানান। তিনি বলেন, আমাকে স্মরণ করো তাহলে তোমাদের পাপ কেটে যাবে, তোমরা সত্যযুগের মালিক হয়ে যাবে। কত সহজ বিষয়, যে কোনো ধর্মের মানুষই বুঝতে পারবে। তাদেরকে বলে দিতে হবে অমুক অমুক ধর্ম কখন স্থাপন হয়। অন্তিমে সব আত্মারা নিজের নিজের সেকশনে চলে যাবে, তারপর শুরু হবে দেবী দেবতা ধর্ম, ব্রহ্মার দ্বারা স্থাপনা। এ কথা লেখা রয়েছে, ত্রিমূর্তির চিত্র হলো নম্বর ওয়ান। ত্রিমূর্তি আর গলার সৃষ্টিচক্র চিত্রের উপরে ক্লিয়ারলি বোঝানো যেতে পারে। এও বোঝানো হয়েছে, এক হলো শান্তিধাম, দ্বিতীয় হলো সুখধাম, আর এটা হলো দুঃখধাম। এই দুঃখধামের থেকে বৈরাগ্য আসা যায়। এখন ভক্তি রাত সম্পূর্ণ হয়েছে, সত্যযুগ ত্রেতাযুগের দিন শুরু হবে। বাবা বলেন, এখন পুরনো দুনিয়ার অবসান হবে, সেজন্য এর থেকে বৈরাগ্য আসতে হবে। কারণ এই দুনিয়ার অবসান হয়ে যাবে, তাই আমাদের এই দুনিয়ার প্রতি এখন বৈরাগ্য আসতে হবে। সেটা হলো হদের বৈরাগ্য। তো মানুষের যে বৈরাগ্য সেটা হলো হদের বৈরাগ্য, এ হলো বেহদের বৈরাগ্য। সন্ন্যাসীরা কোনো নতুন দুনিয়ার নির্মাণ করে না, ক্রিয়েটর হলেন বাবা, তাকেই বলা হয় হ্যাভেনলি গডফাদার। হ্যাভেন স্থাপন করেন তিনি, দ্বিতীয় আর তো কেউ নেই। পড়াশোনা হলো সত্যযুগে রাজধানী প্রাপ্ত করবার জন্য, জ্ঞানের সাগর এসে জ্ঞান প্রদান করেন। জ্ঞানের সাগর পতিত পাবন তাকেই বলা হয়। নলেজ কিসের জন্য? ব্যারিস্টার সার্জন হওয়ার জন্য নলেজ। এর মধ্যে সব নলেজ এসে যায়। ব্যারিস্টারি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি সবের মাখন হলো গডলি নলেজ। তারা জাগতিক নলেজ পড়ে, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি হওয়া কোনো বড় ব্যাপার নয়। তো বাবা বলছে যে তারা জাগতিক নলেজ পড়ে আর ইঞ্জিনিয়ারিং ইত্যাদি হওয়া কোনো বড় ব্যাপার নয়। এ তো তোমরা জানো যে সত্যযুগী নতুন দুনিয়া যা কিছু রীতিনীতি সে সবই সেখানে চলবে। আমরা পূর্বকল্পে যেমন মহল ইত্যাদি বানিয়েছিলাম সে সবই আবার রিপিট করব। তাকে বলাই হয় সত্যযুগী সেখানকার, তো বলে তাকে বলাই হয় সত্যযুগ। সেখানকার রীতি নীতির বিষয়ে মানুষ জানে না, সত্যযুগে কেমন রীতিনীতি হবে সেটা কিন্তু মানুষ জানে না। সেখানে কিভাবে হীরে জহরতের প্রাসাদ মহল এসব তৈরি হয়, সেখানকার বিষয়ে গাওয়া হয় ষোলো কলা সম্পূর্ণ সম্পূর্ণ নির্বিকারে। যেমন রীতিনীতি হবে সে অনুসারে রাজত্ব চলবে, সেই সব ড্রামাতেই লিপিবদ্ধ রয়েছে। আত্মারা নিজের নিজের পার্ট প্লে করবে, বাড়ি ঘর কিভাবে বানাবে, কিভাবে থাকবে, সেই সব ফিক্সড রয়েছে। যেমনই পুরনো দুনিয়া আর চলে সেই রকমই সেই দুনিয়াও চলবে। এখানে হলো অসুর, ওখানে হলো দেবতা, শাস্ত্রে এসব কিছুই লেখা নেই। জ্ঞান আর ভক্তি গাওয়াও হয় ব্রহ্মার দিন, ব্রহ্মার রাত। ব্রহ্মার নাম নেয় বিষ্ণুর নেয় না, ব্রহ্মায় বিষ্ণু হয়ে যায়। ব্রহ্মা সরস্বতী বিষ্ণুর দুই রূপ, লক্ষ্মীনারায়ণ। সেই জন্য বাবা বুঝিয়েছেন যে লক্ষ্মীনারায়ণই
84 জন্মের পরে এই রকম হয়। রাজযোগের তপস্যা এখানেই করে, সূক্ষ্ম লোকে করে না। যজ্ঞ ইত্যাদিও এখানে রচিত হয়। বাবা বোঝান এ হলো অন্তিম যজ্ঞ, এরপর সত্য ত্রেতাতে কোনো যজ্ঞ হয় না। নানান রকমের যজ্ঞ রচনা করে, বৃষ্টি হলো না তো যজ্ঞ করবে, কোনো দুঃখ বিপদ এলো তো যজ্ঞ করবে, বৃষ্টি হলো না তখন যজ্ঞ করবে, কোনো দুঃখ হলো বিপদ হলো তো যজ্ঞ করবে, ভাবে যজ্ঞ করলে বিপদ চলে যাবে। তো তারা ভাবে যে আমরা যজ্ঞ করি তাহলে আমরা বিপদ চলে যাবে। এই হলো সব থেকে বড় যজ্ঞ, যে জ্ঞান যজ্ঞের দ্বারা সমগ্র সৃষ্টির দুঃখ টলে যাবে। এ হলো রাজস্ব অশ্বমেধ অবিনাশী জ্ঞান যজ্ঞ, সব কিছু এতে সহা হয়ে যাবে। কতভাবে বোঝানো হয়ে থাকে, দিল্লিতে মণ্ডপ বানিয়ে তোমরা মেলা করলে সেটাও ভালো, মণ্ডপ বানানোতে আর কতক্ষণ লাগে, হল নেওয়ার জন্য খুবই হয়রান হতে হয়, এর চেয়ে তো বড় নিজেদের মণ্ডপই নিয়ে নাও, ছোট ছোট গ্রামের জন্য ছোট ছোট মণ্ডপ বানিয়ে নাও, গ্রামে গঞ্জে লাইট না থাকলে দিনে প্রদর্শনী করতে পারো, নিজেদের জিনিসপত্র থাকলে ভাড়ায় কেন নেবে। বাবা ডাইরেকশন দিচ্ছেন প্রদর্শনী কমিটিকে, ওয়াটার প্রুফ মণ্ডপ বানিয়ে নাও, বৃষ্টি হলে অসুবিধা হবে না। তো বাবা প্রদর্শনীর জন্য ওয়াটার প্রুফ মণ্ডপ, যাতে বৃষ্টি হলেও কোনো অসুবিধা না হয়। বাবা যখন দিল্লি গিয়েছিলেন তখন ঠান্ডার মধ্যে গিয়েও ভাষণ করতেন, শীতের জন্য তো সকলের গরম বস্ত্র রয়েছে, প্রদর্শনীর জন্য তো যত খুশি মণ্ডপ বানাতে পারো, কেউ যাতে বিঘ্ন সৃষ্টি না করে সেটা এনশিওর করে নাও, সার্ভিস তো করতে হবে তাই না, বোঝাতে হবে, বাবার সম্পূর্ণ পরিচয় দিতে হবে। এখন তো আমরা বাবার সাথে রয়েছি, জ্ঞান সাগর বাবার কাছ থেকে আমরা জ্ঞান প্রাপ্ত করছি, সত্যযুগে জ্ঞানের প্রয়োজন হয় না। বাবা বলেন আমি সদ্গতি করবার জন্য এসেছি, তারপর রাবণের দ্বারা দুর্গতি হয়, সদ্গতি দাতা তো হলেন একমাত্র বাবা। কতখানি ক্লিয়ারলি বোঝানো হয়, কিন্তু নিজেরা বোঝে না, বলার তাই বলে দেয় যে এসব কথা মানুষের জন্য খুব প্রয়োজন, যখন বলে তখন বলে এসব কথা তো মানুষের জন্য খুব প্রয়োজন, কিন্তু তাদের নিজেদের মধ্যে তো বলছেন বাবা তার কিন্তু তাদের নিজেদের জন্য সে সময়টাই নেই, বড় বড় ব্যক্তিত্বদেরকে গিয়েও তো কত বোঝানো হয়, কেবলমাত্র এটা বোঝা যাবে। তো বাবা বলছে কেবলমাত্র এটা বোঝো যে বাবা কীভাবে শ্রেষ্ঠাচারী দুনিয়া বানাচ্ছেন, শ্রেষ্ঠাচারী বানানো হলো বাবার কাজ, তবেই মানুষ বাবাকে আহ্বান করে, গাইতে থাকে দুঃখ হরো সুখ দাও। তো বাবা কী করে, দুঃখ হরো সুখ দাও, এটাও বোঝে যে বাবা এলে আমরা বলিহার যাব, শ্রীমত অনুসারে সম্পূর্ণরূপে চলব, তারপরেও বাবার শ্রীমত অনুসারে চলে না। মানুষের তো জানা নেই যে ভগবান কী জিনিস বলে দেয়, সর্বব্যাপী, ভগবান কী তারা বলে সর্বব্যাপী। আরে পতিত পাবন, ভগবান তো হলেন কেবল একজনে, তিনি সর্বব্যাপী কী করে হবেন, তাহলে তো সবাই ভগবান হয়ে যাবে, ভগবান কি কখনো ছোট বড় হতে পারেন। প্রদর্শনীতে এটাও দেখানো হয়েছে, কেউ মাছ মাংস খায়, কেউ ঝগড়া করে, এগুলো করতে করতে কি ভগবান বলেন, বলছে কেউ মাছ মাংস খায় ঝগড়া করে, বা বলছে এগুলো করতে কি ভগবান বলেন, সে সময় তো মানুষ শুনে খুশি হয়ে চলে যায়, বাইরে যাওয়ার পর যে কে সেই, বাইরে যাওয়ার পর জায়গার তাই, কেবল প্রজা তৈরি হয়, তো তারা শুনলো মানে তারা প্রজা তৈরি হয়ে গেল। রাজা হওয়ার জন্য কত পরিশ্রম করতে হয়, হাত তুলতে বলে সবাই হাত তুলে দেয় রাজা হওয়ার জন্য, যদি জিজ্ঞাসা করে ক্লাসে কে কে রাজা হবেন, হ্যাঁ কে কে সত্যযুগে যাবেন, তো সবাই কিন্তু হাত তুলবে। তারপর 5-7 দিন পরে দেখা যা, দেখো হাওয়া মায়া কত জবরদস্ত, নিমেষের মধ্যে ফাঁসিয়ে দেয়। রাজধানী স্থাপন করা কতখানি ডিফিকাল্ট, ধর্ম স্থাপন করতে কোনো ডিফিকাল্টি নেই, সেখানে অসুরদের তো কোনো বিঘ্ন পড়ে না। এখানে বাচ্চারা যদি বলে বিবাহ করবে না, তাদের বাবা বলবে বিবাহ করতেই হবে, বিয়ে না করলে দুনিয়া চলবে কী করে,
তো ধরে নে বাবার জ্ঞানে কেউ আসলো, তো তারা যখন জ্ঞানটা বোঝে তারা বলে বাবা মাকে যে আমরা বিয়ে করবো না। তো অনেকে বাবা মা বলেছে না বিয়ে তো করতেই হবে, বিয়ে না করলে তো দুনিয়া কীভাবে চলবে। আর এই বিবাহ না করা তো ভালো কথা, বিবাহ না করলেই সন্তানাদি হবে না, বার্থ কন্ট্রোল হয়ে যাবে। বাবা বোঝান এখন যেমন করবে তেমন পাবে, পরে গিয়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তোমরা বাচ্চারা জানো যে কল্প পূর্বে যেমন স্থাপনা হয়েছিল তেমনই হবে, দিন যেভাবে অতিবাহিত হলো কল্প পূর্বেও একইভাবে অতিবাহিত হয়েছিল। রাতে শুয়ে শুয়ে মনে মনে চলতে থাকে আজকে সারাদিন যেভাবে অতিবাহিত হলো তার ড্রামা অনুসারেই হলো, কাল যেভাবে হবে যেভাবে যাবে ড্রামা অনুসারে যাবে। তোমরা ছাড়া আর কারোরই জানা নেই যে এ হলো ড্রামা, আর তার আদি মধ্য অন্ত কেমন কিছুই জানা নেই তাদের। তোমাদের জানা আছে তোমরা পুরুষার্থ করছো, আর বাকি সবাই হলো ঘোর অন্ধকারে। যা কিছু পার চলছে সবাই ড্রামা অনুসারে, আজ এখানে বসে আছে কাল অসুস্থ হয়ে যায় সেও বলবে, ড্রামা অনুসারে ভোগ তো ভুগতে হবে। কল্প কল্প ধরে এরকমই হবে, ড্রামা বুদ্ধিতে রয়েছে সেজন্য কোনো কিছু চিন্তা করো না। বিঘ্ন সৃষ্টি হয়, কাজ দেরিতে হয়, মনে করে কল্প পূর্বেও দেরিতে হয়েছিল নিশ্চয়, দেখে এমনই আভাস হয়। উঁচু পথ পাওয়ার জন্য অনেক পুরুষার্থ করতে হয়, দেখতে হবে যে আমি উপরে চড়ছি তো বাবার সার্ভিস করছি নাকি এক জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমরা কি কারো কল্যাণ করছি, অনেকের কল্যাণ করলে আমাদেরও কল্যাণ হবে। পরীক্ষা যখন পুরো নেওয়া হয়ে যাবে তখন জানতে পেরে যাবে যে আমরা কি পদ পাব। কল্প কল্পান্তরের বাজি, তারপর অনেক অনুতাপ হবে যে আমি এতটা সময় পুরুষার্থ করিনি কেন। তো লাস্টে আমাদের অনুতাপ হবে, পশ্চাতাপ হবে যে আমার এত সময় ছিল আমি পুরুষার্থ করিনি কেন, বাবার শ্রীমত অনুসারে চলিনি কেন। বাবা কেবল বলেন মন মনা ভব, ব্যাস। তিনি কত ভালোবাসার সাথে বলেন বাচ্চারা আমাকে স্মরণ করো, অন্যদেরকেও রাস্তা বলে দেওয়ার সার্ভিস করো, পুরুষার্থ করে উঁচু পদ প্রাপ্ত করি না কেন তাদেরকে বলা হবে জ্ঞানী সেন্সিবল বাচ্চা। যিনি পড়াচ্ছেন তিনিও বুঝে যান যে এই শ্রীমত অনুসারে চলে না, কারো কল্যাণ না করলে অবশ্যই পদও কম প্রাপ্ত হবে। যত বেশি অন্যদেরকে রাস্তা বলে দেবে ততই উঁচু পদ পাবে, নিজের জন্য সার্ভিস করতে হবে, যেমন করবে তেমন পাবে। সুতরাং পুরুষার্থ করা উচিত যে আমিও এরকম সার্ভিস করি, কোথাও প্রদর্শনী হলে তখন হাফ ছুটি নিয়েও অবশ্যই সার্ভিস করতে হবে। কেউ কেউ তো পুরো দিনের ছুটি নিয়েও সার্ভিস করে। বাবা বলেন তোমাদের বাচ্চাদের যদি কিছু প্রয়োজন হয় পাঠিয়ে দাও, শরীর নির্বাহের জন্য চাইলে 1000 টাকাতেই করো কিংবা চাইলে 10,000 টাকাতেই করো, কারো কাছে অনেক টাকা থাকলেও তারা লাখ লাখ খরচ করে। বাবা বলেন তুমি যদি ঘাসও কাটো তখনও কেবল বাবাকে স্মরণ করো, তাহলে 21 জন্মের জন্য স্বর্গের মালিক হয়ে যাবে। তো বাবা কিন্তু ঘাসও কাটে বাবাকে স্মরণ করে, তবুও সে কিন্তু 21 জন্মের জন্য স্বর্গের মালিক হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আমরা সমস্ত আত্মারা জানাই মাত পিতা বাপ দাদাকে, স্মরণ স্নেহ আর সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার, সব দুশ্চিন্তার থেকে মুক্ত হওয়ার জন্য ড্রামাকে বুদ্ধিতে যথার্থভাবে রাখতে হবে। তো আমাদের সমস্ত দুশ্চিন্তা যে আমাদের এরপর থেকে মুক্তি হওয়ার জন্য আমাদের ড্রামাকে যথার্থভাবে বুদ্ধিতে রাখতে হবে, কি এটা হচ্ছে সব কিছু হচ্ছে গেলে সব হচ্ছে ড্রামায় লিপিবদ্ধ। এটা আমরা 5000 বছর আগে পার করেছিলাম, আবার পার করতে হবে। যা হয়ে গেছে তা কল্প পূর্বের মতো। 2 নম্বর, রাত দিন এই চিন্তাই করতে হবে যে পতিত্বকে পবিত্র বানানোর রাস্তা কীভাবে বলতে পারি। সবসময় আমাদের এটা চিন্তা করতে হবে যে পতিত্বকে পবিত্র বানানোর রাস্তা আমরা কীভাবে বলতে পারি। শ্রীমতের আধারে নিজের আর অন্যদের কল্যাণ করতে হবে।
তো আমরা বাবার বাচ্চারা বাবাকে বলেছেন কল্যাণ তখনই হবে, আর অন্যের কল্যাণ তখনই হবে যখন আমরা বাবার শ্রীমতকে পালন করবো, শ্রীমতের আধারে সব কিছু সেবা করব। তো সেবা অনেক বাবার বাচ্চারা করে কিন্তু শ্রীমতের বিরুদ্ধে করে, এরকম অনেকজনে আছে। তো তাদের কিন্তু সেবা করা হলো কিন্তু তাদের কিন্তু সেই সেবাতে কিন্তু সেই নাম্বার তারা কিন্তু পাবে না যদি তার শ্রীমতের আধারে না করে। কারণ বাবা সবসময় আমাদের বলেন যা কিছু করবে শ্রীমতের আধারে। যদি আমরা অল্প সেবা করি, কম সেবা করি, কিন্তু শ্রীমতের আধারে, যে অনেক সেবা করলো কিন্তু শ্রীমতের বিরুদ্ধে, কিন্তু প্রাপ্তি তার বেশি হবে যে শ্রীমতের আধারে করেছে। তো আমাদের জানতে হবে বাবা আমাদের কী কী শ্রীমত দিয়েছেন। বরদান, সার্ভিস বা পুরুষার্থে সফলতা প্রাপ্তকারী দ্বিমুকুরধারী ভব। তো সার্ভিস বা পুরুষার্থে সফলতা প্রাপ্তকারী হচ্ছে দ্বিমুকুরধারী। সঙ্গম যুগে সদা নিজেকে দ্বিমুকুরধারী মনে করে চলো। তো সঙ্গম যুগে সবসময় নিজেকে দ্বিমুকুরধারী, মানে একটা হচ্ছে পবিত্রতার মুকুট পড়তে হবে, আর একটা হচ্ছে রতনজড়িত, মানে মেয়েবারে, মানে যে যত দায়িত্ব নেবে তার তত বড় মুকুট হবে। সেরকম মহারাজাদের মুকুট আলাদা হবে, রাজার আলাদা, প্রজার আলাদা, দাস দাসের আলাদা, সবার আলাদা আলাদা হবে, ঠিক সেরকম। একটি লাইট অর্থাৎ পিউরিটির মুকুট, তো বাবা বললেন একটি পিউরিটির মুকুট, দ্বিতীয় হলো দায়িত্বের মুকুট। পিউরিটি আর পাওয়ার, লাইট আর মাইটের ক্রাউন ধারণ যারা করবে তাদের মধ্যে ডবল ফোর্স সদা বজায় থাকে। যে বাবা বলছে পিউরিটি পবিত্রতা আর হচ্ছে মাইট শক্তি, হ্যাঁ, তো দুটো যে ধারণ করবে সে ডবল ফোর্সে সদা, তার মধ্যে সবসময় ডবল ফোর্স বজায় থাকবে। এরূপ ডবল ফোর্স সম্পন্ন আত্মারা সদা শক্তিশালী থাকে। তো যে ডবল ফোর্সের আত্মাগুলো কী থাকবে, তারা সবসময় শক্তিশালী, তারা মাকে বিজয় প্রাপ্ত করতে পারবে, তাদের সার্ভিস বা পুরুষার্থে সদা সফলতা প্রাপ্ত হয়ে থাকে। তো তারা সার্ভিসে পুরুষার্থে সবসময় সফলতাকে প্রাপ্ত করবে। স্লোগান, দিব্য গুণগুলির আধারে মন বচন আর কর্ম করাই হলো দিব্যতা। তো বাবা বলেছেন দিব্য গুণগুলির আধারে মন বচন কর্ম আর কর্ম করাই হলো দিব্যতা। তো আমাদের যে বাবা দিব্য গুণ আছে, আমাদের যে দিব্য গুণ, পবিত্রতা, নম্রতা, ধৈর্যতা, হর্ষোন্মুখতা, সহনশীলতা, গম্ভীরতা, একতা, তো এগুলোগুলির আধারে যে আমার মন বচন কর্ম যে করবো সেটাই হলো আমাদের দিব্যতা। ওম শান্তি, ধন্যবাদ বাবা আজকের এই মিষ্টি মুরগির জন্য।